বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির দেশ ওয়েস্ট বেঙ্গলে, অবশ্যই হাওড়া জেলাতে। শ্বশুরবাড়ি যেখানে, শ্বশুরবাড়ির সামনে দিয়ে বড় ভাগীরথী নদী, বিশাল কায় ভাগীরথী নদী। আর তার উপর দিয়ে কত জাহাজ যায়, কত জাহাজ যায়। খিদিরপুর ডক থেকে ছেড়ে তারা ওই দিক দিয়ে যায়। আর যখন হর্ন দেয়, হর্ন দিলে দৌড়ে ছাদে উঠে গিয়ে দেখতাম সে জাহাজ। আর রাত্রিবেলা ফ্যানের দরকার হতো না। ওহ, কি হাওয়া দিত! নদীর হাওয়া তো অপূর্ব সুন্দর, অপূর্ব, অবর্ণনীয় সুন্দর। আর ওখানে কত রকমের মাছ, কত ভ্যারাইটির মাছ, একদম তাজা তাজা মাছ তুলে নিয়ে এসে দিত লোকেরা। আর আমার শ্বশুরের ছিল ওখানে ধারে ঝিল বলা হতো। প্রায় 700-750 নারকেল গাছ, তা নারকেল গাছের গোড়া দিয়ে ধার দিয়ে দিয়ে ঝিল আমার শ্বশুর বানিয়েছিলেন। তো সেখানে চিংড়ির চাষ হতো, অনেক রকমের ভ্যারাইটির মাছ চাষ করা হতো। আমার শ্বশুর খুব ভালোবাসতেন সেই ঝিলে বসে চণ্ডী পাঠ করতে, বা গীতা পাঠ করতে, বা বিভিন্ন রকমের মন্ত্র বসে বসে পাঠ করতেন। আমরা শুনতাম, আমাদের ভীষণ ভালো লাগতো। একদম ভাগীরথী নদীর ঠিক ধারেই। আচ্ছা, সে বলি মানে এই অবসরে বলি, সেই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখান থেকে দাঁড়িয়ে যদি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখতে হয়, দূরবীন দিয়ে যদিও, একদম মানে খুব পরিষ্কার দেখা যায় বলে আমি শুনেছি, আমি কখনো দেখিনি। তো এখানে আমার শ্বশুরবাড়ির কাছেই হচ্ছে গাদিয়াড়া, যেখানে 3টে নদীর সঙ্গম আছে না, দামোদর, রূপনারায়ণ, ভাগীরথী, 3টে নদীর সঙ্গম। অপূর্ব সে জায়গা আমার শ্বশুরবাড়ির জায়গা। তখন তো আমি যখন গিয়েছি তখন মোটামুটি গ্রামে ছিল, ইলেকট্রিসিটি ছিল না। পরে আমার শ্বশুর লাগিয়েছিলেন সোলার। তো কিন্তু হলেও সে যে ন্যাচারাল যে হাওয়া, যে আলো, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। গরমকালে ছাদে বসে থাকা, সবাই মিলে গল্প করা। আর গ্রামে তো স্বাভাবিক না, আত্মীয় স্বজন ওর তার বাড়ি যায়, খবর নেয়, খোঁজ নেয়। আর আমরা গেলে কলকাতা থেকে কত আত্মীয় স্বজন সব দেখা করতে আসতো, আমরাও বেড়াতে যেতাম। কত পুরনো পুরনো গল্প শেয়ার করতো তারা, আমার শ্বশুর শাশুড়ি শেয়ার করতেন কত গল্প, বসে বসে শুনতাম। বাড়িতে এসে মুড়ি ভেজে দিয়ে যেত, লোক ছিল তারা মুড়ি ভেজে দিই, গরম গরম মুড়ি ভাজা, আহা হা হা। যাই হোক, সব মিলিয়ে জীবনটা বড়, মানে এখন যেন স্বপ্নের দিন মনে হয় সেই দিনগুলোকে। অপূর্ব সুন্দর জীবন কাটিয়েছিলাম। সবাই ভালো থেকো বন্ধুরা, তোমাদের অভিজ্ঞতাগুলোও শেয়ার করো, খুব জানতে